এখনই রূপের রানী। মুখ ঘষা মাজা শেষ হলে দয়া করে পুকুর ঘাটে গিয়ে এক কলসি জল এনে দিন। মাই ওল্ড মা, আমি যাব পুকুরে জল আনতে। আমি একবার বাড়ি থেকে বেরোলে এই বনে শিয়ালেরা সারাদিন আমার পিছনে লাড্ডু হয়ে ঘোরে। আমার গায়ের ঘ্রাণ, আমার রূপের ঝলকে এই বনে সবাই যে দিওয়ানা। আমি জানতুম তোকে দিয়ে কোনো কাজ হবে না। আমি এত সুন্দর কেন? সৌন্দর্য নিজের মা পর্যন্ত হিংসে করে। লা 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 লা। শাশুড়ি মা, আপনার মেয়েকে আমি পটানোর অনেক ট্রাই করেছি। আপনার মেয়ে আমাকে পাত্তাই দেয় না, তাই আপনাকে পটাতে এসেছি। আপনি যদি আমার কথা না পটান তবে আজ আমার লাশের উপর দিয়ে যেতে হবে। মাইরি চোখে কি মাথা খেয়েছিস রে মিসকে? বিধবা বুড়ি আমি। শেষ বয়সে এসে তোর কাছে পড়তে গেলে সমাজ কি আমাকে মেনে নিবে? ঘরে আমার জোয়ান বেটি, যে ছেলে কিনা আমার মেয়ের পিছু পিছু ঘুরেছিল এতদিন, সে ছেলে কিনা এখন আমার জন্য দিওয়ানা হয়েছে। এই রে শাশুমা गलत समझा। नहीं नहीं सासुमा, हम आपका नहीं, आपका बेटी का दीवाना है। राजी হয়ে যান না, সেবার সাথে বিয়েটা দিয়ে দিন না শাশুমা। আচ্ছা ঠিক আছে, চল আমার সাথে আমার বাড়িতে চল। ওই আয়না মুখে ঢুকিয়ে দে। সারা দিন মুখের সামনে একটা আয়না ঝুলিয়ে রাখে। এই শোন, তোর বিয়ের জন্য রাস্তায় একটা ছেলেকে কুড়িয়ে পেলুম। ব্যস্ত পছন্দ হয় কিনা? আমি রাজি তুই। মাইরি, ভাগ্যে সেখানে আসার আগে কিছু নাম মুখস্থ করে এসেছিলাম। ওই বললে জিঙ্কু না কই না কুনা কই না কুনা কই না না জিঙ্কু না কই না কুনা কই না না। আহা কি শান্তি! পুরো 5 মাস পর আজ আমি পটি করলাম। পটির কি গন্ধ বেরিয়েছে! পটি করা শেষ, এবার আমি কেটে পড়ি। শান্তি শান্তি। শোনো শোনো বনবাসী সবাই শোনো, আমি এই বনের সবথেকে সুন্দরী মেয়েকে বিয়ে করেছি। তোমরা সবাই আমার বাড়িতে বউ দেখতে আসবে। শোনো সবাই শোনো। Oh no! ইরে মাইরি, আরে আরে আমার বউ উড়ে গেল রে, উড়ে গেল। ও বউ, ও আমার সুন্দরী বউ কোথায় গেল? আমার মতো রূপবতী শিবা শেষে কিনা পার্টির মধ্যে এসে পড়লো। কি গন্ধ!
তোর মাইকিনে শুনলাম সুন্দরী মেয়ে বিয়ে করেছিস, তাই দেরি না করে দেখতে চলে এলাম। কিন্তু এ কি বন্ধু, মুখ ঢেকে আছিস কেন? কি হয়েছে তোর মুখে? আমার মুখে আবার কি হবে? নতুন বিয়ে করেছি না, তাই লজ্জা লাগছে। শোন না বন্ধু, আমার বউ তোকে পরে দেখাবো, এখন তুই চলে যা। না না, তা তো হবে না, তা তো হবে না। বউ আমি এক্ষুনি দেখবো, যা বউদিকে নিয়ে আয়। এই রে, কেলো করেছে, চারদিকে গন্ধে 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 শুরু হয়ে যাবে। আমার মরণ! এই স্বামী, স্বামী, লাঠি দিয়ে আমি গুঁতে দিচ্ছ কেন? তোর শরীরে হাত দেওয়ার সাহস আমার নেই, গন্ধে হাত অবশ হয়ে যাবে মাইরি। শোন, আর কথা না বলে তাড়াতাড়ি এই বস্তায় ঢুকে পড়তো, আমার বন্ধু তোকে দেখতে এসেছে। এই মাথা মোটা, এই বস্তা ঢুকলে তোর বন্ধু আমায় কি করে দেখবে? হ্যাঁ, চলো, কোথায় তোমার বন্ধু? বন্ধু, আমি আসছি বন্ধু, আমি আসছি। এই চুপ শালি চুপ, যা বলছিস তাই কর। বস্তায় ঢুক বলছি, নয়তো লাঠির বাড়ি দিয়ে নাক ফাটিয়ে দিব মাইরি। ওরে বাবা রে, ঢুকছি ঢুকছি, এক্ষুনি ঢুকছি। এই নে বন্ধু, ভালো করে দেখ আমার বউকে, দেখ দেখ আর চলে যা এখান থেকে। বন্ধু, ইউ ইয়ার্কি টু মি, কোথায় তোর সুন্দরী বউ? এটা তো একটা বস্তা, বউ দেখতে এসেছি, বস্তা নয়। বন্ধু রে বন্ধু, আমাকে মাফ করে দিস, তোকে বাঁচাতে চেয়েছিলাম, আজ আর হলো না, ওপারে দেখা হবে রে বন্ধু। ওরে আমার নাক গেল রে, এটা কি তোর বউ নাকি গন্ধের ড্রাম? ও মাই গড, গন্ধ ঢোকে নাকে সনসন, মাথা ঘুরে ভন ভন, ওরে বাবা। ওগো, তোমার বন্ধুর কি হলো গো? এই মাইরি হারামজাদি, তুই জানিস না কি হলো? দাঁড়া রে বেটি। ওগো স্বামী আমার, এত বড় ঘরটা আছে, তুমি কাছে কেন উঠে বসে আছো? চলো, নেমে এসো, ঘরে চলো গো। না না, আমি কিছুতেই তোর সাথে ঘুমাবো না ওই ঘরে। এই জীবনের লাইফ থাকতেও না, গন্ধে আমার নাক পচে গলে পড়ে যায়। তুই ঘুমা গিয়ে, আমাকে ছেড়ে দে বউ, কেনতে বাঁচি মাইরি। নামবি রে গাছ থেকে? দাঁড়া, বাঁশগুতো দিয়ে নামাবো তোকে। যতই গুতা দে, আমি নামছি না গাছ থেকে মাইরি। আগে আমার সৌন্দর্যের জন্য বনে শিয়ালরা আমার পিছনে লাড্ডু হয়ে ঘুরতো, আর এখন সৌন্দর্য তো আছে, কিন্তু গায়ে আমার দুর্গন্ধ। উফ, কি যে করি আমি! ওরে বাবা রে, এই মিসকের বউয়ের গায়ে কি গন্ধ রে! ওরে বাবা, ছি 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 ছি, আমি এখন নাক লুকাই কোথায় গিয়ে? ছি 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 ছি, গন্ধ! আরামজাদা চরিত্রহীন বাঘ, অন্যের বউদের আঁচল ধরে টানাটানি করছিস, তোরে খাইছি রে বেটা। হ্যালো ম্যাডাম, এই যে গায়ে হাত দিবেন না বলছি, এক্সকিউজ মি, মারবেন না বলছি, এই যে ম্যাডাম। এই রে, শেষ পুরো জানিস, মানে কেটে পড়ি। খাজা বাবা, খাজা বাবা, মারহাবা মারহাবা, গিয়েছিলেন ভণ্ড বাবার গুণগান। হক মাওলা, ছি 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 রে, এই তুই কে রে? সর সর, কি গন্ধ, কি গন্ধ! তান্ত্রিক বাবা, আমার গায়ে গন্ধ দেখে যদি আপনিও পালিয়ে যান, তবে গন্ধ নিয়ে আমি কোথায় যাব? একটা উপায় বলুন, আমি কিভাবে আমার গায়ে গন্ধ দূর করব? তুই আমার কাছে সমাধান চাস? তাহলে ঠিক আছে, শোন। কাটা দিয়ে যেমন কাটা তোলে, তেমন গন্ধ দিয়ে গন্ধ ফিনিশ করতে হবে। তুই প্রচুর পরিমাণ মূলা খাবি, Oh no! যত মূলা খাবি তত গন্ধ চলে যাবে তোর গায়ে থেকে। মূলা খাবো যত বেশি বেশি, গায়ের গন্ধ যাবে তত তাড়াতাড়ি। এই মূলা এক কামড়, এই মূলায় 2 কামড়। হায় হায় মাইরি, বউয়ের গায়ের গন্ধ এমনিতে ঘরে টেকা যায় না, তার উপর বউ খাচ্ছে মূলা। ওরে বউ, এবার কি আমার বাড়িতে গন্ধের বিস্ফোরণ ঘটাবি? না
বেটা মিসকে। এই ধর, সবাই ধর একে। এর বউয়ের গায়ের গন্ধের জন্য সবার পেটের অসুখ ধরেছে। মার বেটাকে, মার বেটাকে, ধোলাই মালাই দে। ইদি মাইরি, না না মেরো না, তোমরা আমাকে মেরো না। মেরা বউয়ের গায়ের গন্ধ মেরা দোষ নেই है। ওরে বাবা রে, ওরে বাবা। এই বেটি, তাড়াতাড়ি পুকুরে চল, তোকে আজ আমি ঘষে ঘষে স্নান করাবো। তোর জন্য বনের সবাই আমাকে হেপি খেলিয়েছে, এখনো সামনে পিছনে ব্যথায় টনটন করছে। মাইরি নুনু, নে ভাই, তোমার কি মাথা খারাপ হয়েছে? এই কোয়ান্টনে শীতের রাতে আমি পুকুরে গোসল দিব? নুনু, ভেরি ভেরি নো। দাঁড়া রে হারামজাদি, বের করছি তোর ভেরি ভেরি নো। ধর তো বেটি রে। বেটি এবার ঠিক জায়গায় এসেছে। ডুব দে বেটি, ডুব দে, ডুব দে হারামজাদি। আর যতক্ষণ তোর গায়ের গন্ধ যায়নি ততক্ষণ